subscribe now and press the bell icon. Never miss an update. ঘুরতে কে না ভালোবাসেন? কারো পাহাড় ভালো লাগে, কেউ সমুদ্র পছন্দ করেন, কেউ আবার অরণ্য। প্রকৃতির কোলে সকলেই প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারেন। তবে গন্তব্যস্থলগুলিতে পৌঁছানোর পথগুলিও যদি প্রকৃতির কোল ঘেঁষে অবস্থিত হয়। ভারত এবং বিদেশের বেশ কিছু রেলপথ রয়েছে যেগুলি এমন সব এলাকার উপর দিয়ে গেছে যাদের প্রাকৃতিক সৌন্দর্য দেখে যাত্রীরা মুগ্ধ হতে বাধ্য। তেমন কয়েকটি রেলপথের নাম উল্লেখ করা হলো, যে পথে অন্তত একবার যাত্রা না করলেই নয়। 1 নম্বরে আছে 360 ডিগ্রি মাচু পিচু ট্রেন। পেরুর মাচু পিচু পৃথিবীর 7ম আশ্চর্যের মধ্যে একটি। গাছপালা এবং এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের মন কাড়ে। যাত্রীরা যাতে মাচু পিচুর সৌন্দর্য আরও উপভোগ করতে পারেন, তাই ইনকা রেলের তরফে 360 ডিগ্রি ভিস্টা ডোম কোচযুক্ত ট্রেন চালু করা হয়েছে। 2 নম্বরে আছে গ্লেসিয়ার এক্সপ্রেস সুইজারল্যান্ড। নামের মধ্যে এক্সপ্রেস থাকলেও গ্লেসিয়ার এক্সপ্রেস বিশ্বের সবচেয়ে ধীরগতির ট্রেন। সুইজারল্যান্ডের 2টি বিখ্যাত রিসর্ট সেন্ট মারিচ এবং চারমাটকে যুক্ত করেছে এই ট্রেনটি। লোকাল স্টপ ছাড়া 8 ঘন্টার 291 কিলোমিটার এই পথে ট্রেনটি আল্পস পর্বতের মধ্যবর্তী উপত্যকা, প্রচুর সেতু এবং পর্বত কেটে গড়া সুড়ঙ্গের মধ্যে দিয়ে যায়। নাম্বার 3, ঘান ট্রেন অস্ট্রেলিয়া। পৃথিবীর উল্লেখযোগ্য রেলযাত্রার মধ্যে অন্যতম। এই ট্রেনটি চলে অস্ট্রেলিয়ার উত্তর উপকূলে ডারউইন থেকে দক্ষিণ উপকূলের অ্যাডিলেড পর্যন্ত। 3 থেকে 4 দিনের এই যাত্রায় ট্রেন যাত্রীরা অস্ট্রেলিয়ার বিভিন্ন এলাকার ঘোরার অভিজ্ঞতা লাভ করেন। যাত্রীদের জন্য বিভিন্ন স্টেশনে কখনো উটের পিঠে চড়ার ব্যবস্থা, আবার কখনো তারাভরা আকাশের নিচে নৈশভোজের ব্যবস্থাও করা হয়। পরবর্তী ট্রেনের নাম রেভো রেল নামিবিয়া সাফারি, দক্ষিণ আফ্রিকা। এটি একটি প্রাইভেট রেল কোম্পানি যেটা কিনা দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার ক্যাপিটাল পার্ক স্টেশন থেকে যাত্রা শুরু করে ওয়ালভিস বে পর্যন্ত ট্রেনটি যাতায়াত করে। 9 দিনের এই যাত্রায় আফ্রিকার মরুভূমি থেকে জঙ্গল সাফারি সব কিছুরই ব্যবস্থা আছে। এই ট্রেনে 3 ধরনের বোর্ডিং আছে। সবথেকে ছোট হলো পালমান, যেটা কিনা 76 স্কোয়ার ফিট, আর সবথেকে বড় হলো রয়্যাল সুইট 172 স্কোয়ার ফিটের। এই সুইটটি কোচের অর্ধেক হয়। সমস্ত ধরনের বোর্ডিংয়ে সুসজ্জিত বাথরুম, শাওয়ার, সিঙ্ক ও টয়লেটের ব্যবস্থাও আছে। সহজ কথায় বলতে গেলে এটি একটি চলন্ত রেস্টুরেন্ট। পরবর্তী ট্রেন কোস্টাল ক্লাসিক রেলপথ আলাস্কা। আলাস্কার আঙ্কোরেজ থেকে সি ওয়ার্ড পর্যন্ত এই ট্রেনটি প্রতিদিন যাতায়াত করে। কোনো ভ্রমণপিপাসু ব্যক্তি আলাস্কায় গেলে এই ট্রেনে অবশ্যই যাত্রা করেন। 1 ডে ট্রিপের জন্য এই 4 ঘন্টা ট্রেন যাত্রার অভিজ্ঞতা কোনোভাবেই বাদ দেওয়া যায় না। পরবর্তী ট্রেনের নাম কপার ক্যানিয়ন রেলপথ, মেক্সিকো। মেক্সিকোর এই রেলপথটি বানাতে মোট 90 বছর সময় লেগেছিল। মেক্সিকো সমুদ্রপৃষ্ঠ থেকে যাত্রা শুরু করে পর্বতের উঁচু জায়গায় গিয়ে ট্রেনটি থামে। পথে মাত্র 13টি স্টপেজ রয়েছে। গিরিখাতের ভিতর দিয়ে অসংখ্য সেতু ও সুড়ঙ্গের মধ্য দিয়ে এই ট্রেনটি চলাচল করে। নেক্সট ট্রেন স্কিনার ট্রেন, কানাডা। আলবার্টার জাম্পার ন্যাশনাল পার্ক থেকে এই ট্রেনটি যাত্রা শুরু করে কানাডার রকি পর্বতের উচ্চতম শৃঙ্গ রবসনের সামনে দিয়ে যাতায়াত করে। এই ট্রেনটি রুপার্ট রকেট নামেও পরিচিত। রাশিয়া, নিউজিল্যান্ড, নরওয়েতেও এরকম বহু রেলপথ আছে যা বরফে ঢাকা পর্বতমালা, মালভূমি ও গিরিখাতের মধ্যে দিয়ে তৈরি টানেলের মধ্যে দিয়ে যাতায়াত করে। শুধু বিদেশেই নয়, ভারতের মধ্যেও এই ধরনের অসংখ্য রেলপথ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কোঙ্কন রেলপথ। স্বপ্ননগরী মুম্বাই ও গোয়ার যাতায়াতের জন্য কোঙ্কন রেলপথে ধরে যাওয়ার এক
অন্য অভিজ্ঞতা। সহ্যাদ্রি পর্বতমালার প্রতিটি বাঁকে জলপ্রপাত, সেতু ও হ্রদের প্রাকৃতিক সৌন্দর্য রেলযাত্রীদের অভিভূত করে। নেক্সট ট্রেন সেতু এক্সপ্রেস। বলিউডের বহু হিন্দি ছবিতে এই দৃশ্য দেখা যায়। জলরাশির উপর দিয়ে একটি লম্বা সেতু, আর তার উপর দিয়ে ট্রেন ছুটে যাচ্ছে। চেন্নাই থেকে রামেশ্বরম যাওয়ার পথে এই সেতুটি পড়ে। রামেশ্বরমগামী এই ট্রেনের পাম্বান সেতু পার করতে 15 মিনিটের কাছাকাছি সময় নেয়। এই অভিজ্ঞতা সত্যিই মনে রাখার মতো। এবার যে ট্রেনটার নাম বলবো সেটা হলো গোয়া কর্ণাটক রেলপথ, ভারত। গোয়ার ভাস্কো ডা গামা থেকে কর্ণাটকের লোন্ডা সড়ক পথে যেতে 3 ঘন্টার কাছাকাছি সময় লাগে। কিন্তু এই একই পথ যদি ট্রেনে যাওয়া হয় তবে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। সময় বেশি লাগলেও এই ট্রেনগুলি যে পথে যাতায়াত করে তার সৌন্দর্য মন মাতাবেই। সবুজ পাহাড়ের মাঝে জলপ্রপাতের সামনে দিয়েই এই ট্রেনগুলি চলাচল করে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংক ইউ।